হেঁচি শাক, কলমি শাক, ঘিসি শাক, মাশাআল্লাহ ভালো লাল তো, দেখছো? সার দিয়ে আছে না নিজে অর্গানিক শাক লাল হয়ে খাইতেছি গেছে আজকে আমার। আমরা। হাতে লাল হয়ে গেছে। নিজেরা চাষ করে নিজেরা খাইতেছি, নেব। আমি টকটক করে কোনো ধরনের সার নাই, গোবর হালকা একটু, আমরা ছাগল পালি না, ছাগলের গোবর আছিল ওটি মিলাই দিচ্ছি, তো এখন অনেক সুন্দর। এই দেখেন কি লাল হয়ে গেছে আমার ভাত। ভালোই মজা। আমি ওই পিওর জিনিস খাই, এখন কোনো ভেজাল নাই, কোনো সার নাই। সব সবজি লাগাইছি কিন্তু বৃষ্টির কারণে হয় নাই, তা নিয়ে ধুয়ে সব চলে গেছে। আচ্ছা, ভাত কি লাল, খাবেন নাকি? হেঁচি শাক দিয়ে ছোট কেসকি মাছ দিয়ে রান্না করছে মাকে। হেঁচি শাক আর কলমি শাক নিলাম, মিলে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।